Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need a আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি আনমান কাবির ফ্রম সামিয়া কাবির চ্যানেল। আপনারা দেখে আসছেন যে আমরা এর আগে বিভিন্ন ধরনের হেডফোন, ইয়ারফোন বা TWS এর আনবক্সিং করেছি। যারা আমাদের সাবস্ক্রাইবার তারা তো দেখেছেন অবশ্যই। সো ভিউয়ার্স, এটা হলো আমাদের ফার্স্ট নেকব্যান্ড ইয়ারফোনের আনবক্সিং। সো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের আনবক্সিং করে দেখাবো Lenovo এর He06 নেকব্যান্ড ইয়ারফোন। আপনারা সম্প্রতি এই মডেলটি সম্পর্কে ভালো মতোই জানেন বলতে গেলে, কারণ এর আগের মডেলটি Lenovo He05 খুবই একটি ভাইরাল মডেল ছিল মার্কেটের মধ্যে। সো ভিউয়ার্স, আজকে আমরা আনবক্সিং করবো Lenovo He06। ফার্স্টেই আমরা আপনাদের দেখাবো এই ইয়ারফোনের ফিচার্সগুলো। দেখতে পাচ্ছেন এই ইয়ারফোনের ফিচারগুলো। অ্যান্ড ভিউয়ার্স, আরেকটি যে জিনিস গুরুত্বপূর্ণ তা হলো এই ইয়ারফোনের দুই ধরনের রেপ্লিকা থাকে মূলত। ভিউয়ার্স, মূলত এই ইয়ারফোনের বিভিন্ন ধরনের রেপ্লিকা থাকে। অ্যান্ড আমাদের এই ইয়ারফোনটি হলো অরিজিনাল ইয়ারফোন। আপনাদের এরকম ট্রেডমার্ক দেওয়া থাকবে যে ইয়ারফোনগুলো অরিজিনাল থাকে, আপনারা অবশ্যই দেখে শুনে তারপর কিনবেন। দেখতে পাচ্ছেন মডেল নেম He06 নেকব্যান্ড ইয়ারফোন, সিলিকা জেল নেকব্যান্ড। অ্যান্ড ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটির স্পন্সর হচ্ছে কি আপ টেকনোলজি। তাদের মূলত বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড দেন স্মার্টফোনের বিজনেস। আপনারা যদি এই ইয়ারফোন বা বিভিন্ন ধরনের ইয়ারফোন এবং মোবাইল বা স্মার্টফোন কিনতে চান তাহলে তাদের শপটি ভিজিট করবেন। এছাড়াও তাদের ফেসবুক পেজ এবং অনলাইন শপ আছে, সেখান থেকে তাদের সাথে কানেক্ট থাকতে পারেন। অ্যান্ড তাদের শপটি হচ্ছে 99 সবুজবাগ বাসাবোতে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আপনারা দেখবেন এই ইয়ারফোনের আনবক্সিং। ফার্স্টেই আমরা স্টার্ট করবো ইয়ারফোনের আনবক্সিং। প্যাকেজিংটি মোটামুটি দেখে এতটাও ভালো মনে হয়নি আমার কাছে, প্রাইসের অনুযায়ী সব কিছু মিলিয়ে। ফার্স্টে প্যাকেট খুললে আমরা দেখতে পারবো এই একটি ইউজার ম্যানুয়াল অ্যান্ড একটি মাইক্রো ইউএসবি টাইপ বি কেবল, যা মানে 2020-তে এসে একটু আমার কাছে আনস্যাটিসফাইড। 2021-এ এসে আমার কাছে একটু হলো আনস্যাটিসফাইড মনে হয়েছিল। অ্যান্ড ইয়ারফোনের মূল বডিটি মানে আপনারা দেখতে পাচ্ছেন মানে এরকম পেঁচানো যায় আর কি, সিলিকা জেল নেকব্যান্ড। অ্যান্ড ভিউয়ার্স, তারা এখানে ম্যাগনেটিক সিস্টেম দিয়েছে, বাট এই নেকব্যান্ডের যে ইয়ারফোনের সিস্টেমটা একটু আমার কাছে অদ্ভুত লেগেছে, কারণ এরপর যে সিস্টেম যা একটু বাজে লাগে, কান থেকে পড়ে যাওয়ার চান্স বেশি থাকে ভিউয়ার্স। অ্যান্ড এই ইয়ারফোনের সব থেকে ভালো দিক হলো আপনারা আপনার ইচ্ছা মতো সাইজে করতে পারবেন, এরকম লম্বাও করতে পারবেন টেনে দেন, আবার এরকম পেঁচিয়েও রাখতে পারবেন সোজা। যেমন আপনার ঘাড়ে যদি থাকে বেশিক্ষণ ধরে, আপনারা যদি ঘাড় ব্যথা করে তখন আপনারা হাতে এভাবে পেঁচিয়েও রাখতে পারবেন। যে আমার কাছে খুবই জোস লেগেছে বিষয়টা। তো ভিউয়ার্স, এবার আসা যাক ইয়ারফোনের বিল কোয়ালিটি এবং ইয়ারফোনটি দেখতে কীরকম সেই বিষয়ে। আপনারা যা দেখেছিলেন খুবই ভালো জিনিস, তা হলো অন্যান্য নেকব্যান্ডের মতো এরকম থমথমা টাইপের না, যে কোনো টাইপ সিস্টেমে বা যে কোনো আকৃতির আপনি করতে পারবেন। এবং ভিউয়ার্স, এখানে যে দুটো ম্যাগনেটিক সিস্টেম দেওয়া হয়েছে তা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আপনারা এভাবে যদি গান না শুনে এভাবে আটকেও রাখতে পারবেন। মানে বলতে গেলে বিল কোয়ালিটি ওভারঅল ভালোই ছিল। অ্যান্ড আপনারা এ পাশে দেখতে পারবেন ইয়ারফোনটির Lenovo এর ব্র্যান্ডিং। অ্যান্ড লেফট সাইডে দেখতে পারবেন ইয়ারফোনটির কন্ট্রোলার দেওয়া আছে ভিউয়ার্স। অ্যান্ড আরও দেখতে পারবেন USB টাইপ বি এর মাইক্রো ইউএসবির কেবলটি, যা মনে করেন মোটামুটি বলতে গেলে ভালো ছিল। সো ভিউয়ার্স, আপনারা এখন শুনবেন এই ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি কীরকম। আমরা এখন আপনাদের টেস্ট করে দেখাবো এই ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি। সো ভিউয়ার্স, এবার আসা যাক ইয়ারফোনের প্রাইস রেঞ্জ কেমন বা প্রাইসের ব্যাপারে। এই ইয়ারফোনটির মেনি প্রাইস হলো 1450 টাকা, কিন্তু আপনারা যদি এই ইয়ারের মধ্যেই বা কয়েকদিনের মধ্যে পারচেস করেন জি আপ টেকনোলজির পক্ষ থেকে
একটি অফার প্রাইস চলছে, তা হলো 1150 টাকা। এবং ভিউয়ার্স, আপনারা যদি খিলগাঁও, বাসাবো বা গোরান, মতিঝিল, মুগদা এরিয়ার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনারা ফ্রি হোম ডেলিভারি পাবেন তাদের পক্ষ থেকে অফারটি। সো ভিউয়ার্স, এবার আসা যাক এই ইয়ারফোনটির মেইন জিনিস, নেকব্যান্ডের যে মেইন জিনিস থাকে তা হলো এই ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি কীরকম। আমার কাছে ওভারঅল এই ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি ভালোই মনে হয়েছিল, বলতে গেলে খুবই ভালো ছিল। বাট একটু যেদিকে খারাপ লেগেছিল তা হলো, মনে করেন আপনি যদি ইয়ারফোনটি কানে দেন, দেন মানে যে বাইরের আওয়াজগুলো আসছে সেগুলো মানে বেশি আসছিল, যা আমার কাছে একটু হলেও খারাপ লেগেছে। অ্যান্ড ভিউয়ার্স, এবার আসা যাক এই ইয়ারফোনের কল কোয়ালিটি বা রেকর্ডিং সিস্টেম কীরকম। ভিউয়ার্স, আমার কাছে ইয়ারফোনের রেকর্ডিং সিস্টেম বা কল কোয়ালিটি মানে মিডিয়াম লেভেলের মনে হয়েছিল। যদি আপনি মনে করেন ইনডোরে কল করেন এই নেকব্যান্ড ইউজ করে, তখন মানে খুবই ভালো কোয়ালিটি পাবেন। বাট আউটডোরে গেলে তখন বাইরের আওয়াজ বেশি এসে পড়ার চান্স ছিল। অ্যান্ড ভিউয়ার্স, এবার আসা যাক এই ইয়ারফোনের বিল। অ্যান্ড ভিউয়ার্স, আমার কাছে এই ইয়ারফোনের আরেকটি খারাপ দিক মনে হয়েছিল, তা হলো এই ইয়ারফোনের যখন আপনারা কান থেকে খুলে রাখবেন দুটো একসাথে, তখনই মানে কোনো সেন্সর দেওয়া হয়নি। আপনি যদি মানে গান স্টপ না করেন বা ভিডিও বা কিছু স্টপ না করেন, তা অটোমেটিক্যালি চলতেই থাকবে এবং আপনার ইয়ারফোনের চার্জ শেষ হতে থাকবে। যদি মনে করেন এটি সেন্সর থাকতো তাহলে খুবই ভালো হতো এবং জোস হতো জিনিসটি। এই ইয়ারফোনের আরেকটি খারাপ দিক ছিল, তা হলো আপনারা যখন ইয়ারফোনটি দুটি একসাথে কান থেকে খুলে রাখবেন, একসাথে লাগিয়ে রাখবেন, তখন কোনো মিউজিক স্টপ হবে না, মিউজিক একটানা বাজতেই থাকবে, যা আপনার ইয়ারফোনের চার্জটি শেষ করবে এবং ব্যাটারি কনজিউম বেশি করবে, যা আমার কাছে একটু হলেও খারাপ মনে হয়েছে। ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন এখন ইয়ারফোনটির সাউন্ড কোয়ালিটি। আমার কাছে এই ইয়ারফোনের ওভারঅল সাউন্ড কোয়ালিটি ভালোই মনে হয়েছিল। এই ইয়ারফোনের ভোকালটি একটু হার্ড ছিল, অ্যান্ড দেন ট্রেবল একটু কম ছিল, যা একটু হলেও খারাপ লেগেছে আমার কাছে। বাট সব কিছু অনুযায়ী, প্রাইসিং অনুযায়ী, এত সুন্দর একটি ফিচার এরিয়ার নেকব্যান্ড অনুযায়ী তা ছাড় দেওয়া যায়। অ্যান্ড ভিউয়ার্স, এবার আসা যাক এই ইয়ারফোনের গেমিংয়ের ব্যাপারে। অনেকেই ভাবতে পারেন যে এই ইয়ারফোনের বা এই নেকব্যান্ডটি দেখে যে গেমিংয়ের কথা। এই ইয়ারফোনে কিছুটা হলেও লেটেন্সি ছিল গেমিংয়ের বেলায়, আমার কাছে যা মনে হয়েছিল। ভিউয়ার্স, মানে এটি গেমিংয়ের জন্য একদমই পারফেক্ট হবে না, যদি আমরা জানি এরকম নেকব্যান্ড বা ট্রু ওয়্যারলেস। ভিউয়ার্স, আমরা মূলত জানি যে এই নেকব্যান্ড বা বিভিন্ন ধরনের ট্রু ওয়্যারলেস ইয়ারফোনগুলো গেমিংয়ের জন্য হয় না, ব্লুটুথ ইয়ারফোনগুলো, যার কোনো এটার কাছ থেকে বেশি কিছু আশা করা উচিত না। অ্যান্ড ভিউয়ার্স, এই ইয়ারফোনের কানেক্টিভিটি ভালো ছিল বলতে গেলে, বাট আমরা মনে করেন 10 মিটারের কাছাকাছি পেয়েছিলাম। যদি কোনো বাধা না থাকতো তাহলে আমরা পেয়েছিলাম ভিউয়ার্স। অ্যান্ড ভিউয়ার্স, এই ইয়ারফোনের কোনো IPX রেটিং নেই, যার কারণে আপনাদের মনে হয় না ঘামে কোনো প্রবলেম হবে। বাট আপনারা যদি আবার পানিতে নিয়ে ভিজায়েন না, কারণ এটাই থেকে প্রবলেম হতে পারে আপনাদের ইয়ারফোনের থেকে। অ্যান্ড ভিউয়ার্স, এই ইয়ারফোনের এবার আসা যাক ইয়ারফোনের চার্জিং ব্যাকআপের বিষয়ে। আপনারা সব কিছু মিলিয়ে ওভারঅল 6 থেকে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমার কাছে খুবই ভালো মনে হয়েছিল বাজেট অনুযায়ী, যেহেতু 1150 টাকার একটি নেকব্যান্ড।
ইনস্ট্রাকশন থাকবে আমাদের পক্ষ থেকে, তা হলো আপনারা যখন ইয়ারফোনটি ইউজ করবেন বা মাত্র পারচেস করবেন তখন ইউজ করার আগে ইয়ারফোনটি একদম ভালো মতো 100% চার্জ হওয়ার পরও 5-10 মিনিটের মতো রাখবেন, তাহলে ইয়ারফোনের ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে আশা করি। ভিউয়ার্স, এবার আসা যাক ইয়ারফোনের ভালো দিক এবং খারাপ দিকগুলো নিয়ে। সো ভিউয়ার্স, এবার আসা যাক ইয়ারফোনের ভালো দিকগুলো নিয়ে। এই ইয়ারফোনের প্রথম একটি ভালো দিক তা মনে হয়েছে আমার কাছে, তা হলো ইয়ারফোনটির চার্জিং টাইম ছিল 1.5 ঘন্টার মতো এবং চার্জিং ব্যাকআপ ছিল প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো, যা খুবই ভালো মনে হয়েছে আমার কাছে। অ্যান্ড দেন ভিউয়ার্স, এই ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি ছিল ক্রিস্টাল ক্লিয়ার, সাব বেস ছিল ভালো, সব কিছু মিলিয়ে সাউন্ড কোয়ালিটি, কল কোয়ালিটি মিলিয়ে মোটামুটি ভালোই ছিল, যা বলতে গেলে সব কিছু এই মানে ভালো দিকের মধ্যেই পড়ে। এবং ভিউয়ার্স, আরেকটি ভালো দিক তা হলো এই ইয়ারফোনের সিলিকা জেল নেকব্যান্ড সিস্টেমটি, যা খুবই ভালো লেগেছিল আমার কাছে। অ্যান্ড ভিউয়ার্স, এবার আসা যাক ইয়ারফোনটির খারাপ দিক নিয়ে। এই ইয়ারফোনটির কিছু খারাপ দিক হলো, বিশেষ করে প্রথম খারাপ দিক হলো এই ইয়ারফোনটি যদি এয়ারপড সিস্টেমে না দিয়ে ইয়ারটিপ সিস্টেমে দেওয়া হতো তাহলে খুবই ভালো হতো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপেল এয়ারপড সিস্টেম দিয়েছে তারা, মানে এই ইয়ারফোনটি কান থেকে খুলে পড়ে যাওয়ার চান্স বেশি, এবং আপনাদের যে নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম থাকে বা সাউন্ডটা লক করা নেট, এটি খুবই কম লক করবে। ভিউয়ার্স, অ্যান্ড ভিউয়ার্স, আরেকটি খারাপ দিক তা হলো ইয়ারফোনের কানেক্টিভিটি নিয়ে। যদি কোনো মনে করেন কোনো বাধা থাকে আপনাদের বা কোনো রকম ব্যারিয়ার থাকে কানেকশনের মধ্যে বা স্মার্টফোনের মাঝখানে, তাহলে আপনাদের কানেক্টিভিটিতে একটু প্রবলেম হবে, গান শুনতে একটু প্রবলেম হতে পারে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এই ইয়ারফোনের প্রাইস বিবেচনা করলে, সব কিছু দিক দিয়ে বিবেচনা করলে আমার কাছে মনে হয়েছে ইয়ারফোনটিকে ওভারঅল রেটিং দেওয়া যায় 10-এর মধ্যে 8। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এইটুকুই। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে আমাদের মাফ করে দিবেন এবং তা ক্ষমার চোখে দেখবেন ভিউয়ার্স, এবং আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড বাই ভিউয়ার্স।